হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল। আজকে আমি বড় সাইজের পরাটা খেয়ে দেখাবো। তো চলুন খাওয়া দাওয়ার মধ্যে চলে যাই। দেখুন ভিউয়ার্স, আমার ডান হাতে যেটা রয়েছে সেটা হলো নর্মাল 5 টাকা দামের যে পরাটা সেটা। আর দেখুন ভিউয়ার্স, এটা সাইজ এটা প্রায় 4 গুণের সমান। দেখুন কতটা সফট, কত মোটা, এবং এটার যে লেয়ারগুলি সবগুলো একদম ক্লিয়ার এবং অনেক সফট। তো তার সঙ্গে রয়েছে সুজির হালুয়া, খুবই টেস্টি। সঙ্গে রয়েছে বুটের ডাল বা ছোলার ডাল, ঝাল ঝাল। সঙ্গে রয়েছে কয়েক পদের সবজি মেশানো ভাজি। আর এটা হলো চিকেন চাপ, একদম কুচি করে মশলা দিয়ে ছোট ছোট করে কেটে ঝাল ঝাল করে পেঁয়াজ মরিচ ইত্যাদি দিয়ে খুব ভালো করে ভেজে দিয়েছে। যে ওই চাপের দোকান চাপ যেমন দেয়, আপনি বললে আস্তেও দিতে পারে, আর বললে খেতে দিতে পারে। খেতে দিলে পরে একটু টেস্ট বেশি হয়। আর আছে পরোটা, সঙ্গে তন্দুরি রুটি বা নান। চলুন তাহলে খাওয়া শুরু করি। আগে ছোট পরোটা দিয়ে চেষ্টা করি, টেস্ট করে দেখি কেমন লাগে। প্রথমে নিচ্ছি বুটের ডাল। হ্যাঁ, ঝাল, খেতে ভালোই। এবার একটু ভাজি নিয়ে দেখা যাক। এর মধ্যে গাজর দেখা যাচ্ছে, পেঁপে দেখা যাচ্ছে, সঙ্গে পটল, বরবটি, আলু, বেশ রসুন পাওয়া যাচ্ছে। ওকে, পরোটাটা নামিয়ে রাখছি, কারণ সামনে এত পরোটা থাকতে অত ছোট পরোটার দিক বেশি সময় দেখতেও খারাপ লাগছে। ওকে, নাম দিয়ে একটু ভাজি। নানটা নরম ছিল। আসলে নানের সঙ্গে সবজির থেকে চাপ জাতীয় জিনিসটা বেশি মজা লাগে খেতে। ছোট একটু চিকেন দিয়ে নান ট্রাই করছি। বাহ, মজা লাগছে। ভাজি দিয়ে আবার একটু নান। ডাল দিয়েও টেস্ট করি। দোকানে ডাল আর ভাজি আলাদা পাওয়া যায়, কিন্তু ডাল ভাজির যে একটা মিক্সড করা যে ডাল ভাজি, তার যে টেস্ট, সবাই গিয়ে দোকানে বেশিরভাগই ম্যাক্সিমাম আমি ডাল ভাজিটাই চাই। তার জন্য আমি ডাল আর ভাজি আমাদের দেখানোর জন্য আলাদা করে নিয়ে এসেছিলাম, কিন্তু এখন আমি মিক্সড করে খেয়ে দেখাচ্ছি। ডালও নিলাম, ভাজিও নিলাম। এখন ডালটা আর ভাজিটা মিক্সড করে নিচ্ছি। তৈরি হয়ে গেল ডাল ভাজি। অনেক রসুন পাওয়া যাচ্ছে, সঙ্গে এলাচ পাশে নামিয়ে রাখলাম। নান দিয়ে আবার একটু ডাল ভাজি। মজা। খুবই মজা। ওকে, নানটা পাশে নামিয়ে রাখছি। এবার আমি বড় পরাটা শুরু করছি। দেখুন ভিউয়ার্স, কত নরম এবং কত লোভনীয়, কত পাতলা পাতলা পাট। এটা চিকেন চাপের এক পিস দিয়ে বড় পরাটা। ওয়াও ওয়াও ওয়াও, ইয়েস। ভিউয়ার্স প্লিজ, যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলটি নতুন, দয়া করে আমাকে উৎসাহ দিবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন। আর কোনো দোষ থাকলে বা কোনো ভুল থাকলে দয়া করে কমেন্ট বক্সে অবশ্যই তা জানাবেন। হালুয়া দিয়ে। এবং অবশ্যই কমেন্ট বক্সে আরো একটু আমাকে সাহায্য করবেন। ক্যামেরা সেটিং কোথায় দিলে ভালো হয়, লাইটিং কেমন দরকার ইত্যাদি। আমি নতুন, তার জন্য আমার ধারণা নাই। আপনাদের কাছ থেকে এসব আইডিয়া পেলে আমি আমার ভুলগুলি শুধরে নিতে পারবো। প্লিজ তার জন্য আমাকে সাহায্য করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। আর অবশ্যই আমার সঙ্গে থাকার জন্য এবং নেক্সট ভিডিওটা পাওয়ার জন্য সাবস্ক্রাইব করার পাশাপাশি যে বেল আইকন আছে তাকে প্রেস করে দেবেন।
হ্যাঁ, এরপর এই পরোটা ডাল ভাজি দিয়েও খেতে খারাপ না, বেশ ভালো লাগছে। আসলে খুবই মজার একটা পরোটা, 5 টাকার পরোটায় এই টেস্টটা পাওয়া যায় না। আজকালকার অনেক দোকানে দেখা যায় 5 টাকার বদলে 10 টাকার করে ফেলছে, কিন্তু অল্প একটু মিলে খুবই পাতলা, কিন্তু আপনারা বুঝতে পারতেছেন এই একদম কতটা নরম আর কতটা পুষ্ট। বাহ বাহ, খুবই ভালো পরোটাটা, দারুণ। পাতলা পাতলা হয়ে ছিঁড়ে আসতেছে, পরে নুডলসের মতোই প্রায় খেতে হচ্ছে। ডাল ভাজি দিয়ে খাওয়া শেষ করে ফেলি। আর ডাল ভাজি খাওয়া শেষ, এখন নিয়ে নিই চাপ। অনেক মজাদার ছিল। পুরোটাই মাংসে ঠাসা, ছোট ছোট টুকরা হাড় মুখে চাবান পড়ছে, মুখের মারি আহত হচ্ছে, কিন্তু এই টেস্টের কাছে এটা অবশ্যই মেনে নেওয়াই যায়। কারণ যখন ওরা মাংসগুলি পিস করে তখন সঙ্গে হাড়ও পিস পিস হয়ে যায়, ওটা কিছু করার নেই। আপনি চাইলে আস্ত আনতে পারেন, কিন্তু আস্ত আনলে ভিতর পর্যন্ত মশলাটা তেমন করে ঢোকে না। তো যদি গুছিয়ে ভাজাটা আনেন, একদম পুরো ভাজার ফ্লেভারটা একদম ভিতর পর্যন্ত সম্পূর্ণ ভাবেই পাওয়া যায়, এবং এটার টেস্টও অনেকটা বেশি থাকে। খুবই মজা লাগছে, খুবই মজার। ও, ভালোর উপরে বললেও কম বলা হবে। যত বড় একটা পড়াটা আসলে রাক্ষস ছাড়া মনে হয় কেউই শেষ করতে পারবে না, আর আমি তো কেনাকে মনে হয় না শেষ করতে পারবো। তাই বলতে হালুয়া খেয়ে থেকে হালুয়া তো খেলামই না তেমন ভাবে। হ্যাঁ, হালুয়াটা খুব নরম, মিষ্টি যথেষ্ট বেশি, আর হালকা একটা কিছু স্মেল আসতেছে। হ্যাঁ, স্মেলটা ভালোই লাগছে, কিন্তু কিসের আমি বুঝতে পারছি না। গোলাপ জলের হতে পারে, বা অন্য কিছু হতে পারে, সামথিং। তো আবার চাপে ফিরে আসি। কামড়ে কামড়ে মজা। খাওয়া মোটামুটি শেষ। প্লিজ নিচে সাবস্ক্রাইব করবেন, এবং উপরে আমার অন্যান্য ভিডিওর জন্য আইকন আছে, সেখানে ক্লিক করবেন, আমার সঙ্গেই থাকবেন। তো আজকের মতো আসি।